এখন তো হাঁটলাম। তারপরে জয়েন্ট ফ্রি লাগছে, জয়েন্টটা ফ্রি লাগছে? হ্যাঁ, জয়েন্ট ফ্রি লাগছে। আর কোমরের ব্যথাটা? কোমরের ব্যথাটা আগে প্রচন্ড ছিল, একটু অনেকটাই কমেছে। অনেকটাই কমে গেছে একটা সেশনে? বাহ, হচ্ছে তো অনেকটাই কমেছে। অনেকটাই কমে গেছে। Just relax. ডান পাটা to short. Okay. Breathe in, breathe out. Breathe in, breathe out. Breathe in, breathe out. নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন। নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন। লম্বা শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। লম্বা শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। আরেকবার। লম্বা শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। টাইট করবেন না, জাস্ট লুজ লুজ লুজ। নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন। আবার নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন। রিল্যাক্স। Breathe in, breathe out. আরেকবার। রিল্যাক্স। লম্বা শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। লম্বা শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। লম্বা শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। Breathe in, breathe out. Breathe in, breathe out. Breathe in, breathe out. বাবা, আমার ফাটলে লাগে না? লাগে নি, তো আরাম লাগে? লাগে। লাগছে? রিল্যাক্স। দেখি, ছাড়ুন। রিল্যাক্স। থেকে রাখুন। আরেকবার। রিল্যাক্স। এবার দেখি, কাজ করুন। রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, নাক দিয়ে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। রিল্যাক্স। লম্বা শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। আরেকবার। রিল্যাক্স। দিয়ে ছাড়ুন। রিল্যাক্স। এটাতে মাসলগুলো টাইট আছে, এই হাইপার বোল্ট দিয়ে এই মাসলটাকে রিলিজ করছি। আপনার লাম্বোসাক্রাল জাংশন, sacroiliac joints. এটা ক্যারোপ্র্যাকটিক গান দিয়ে আপনি অ্যাডজাস্টমেন্ট করছি। হ্যাঁ, কোনো অসুবিধা হলে বলবেন। হ্যাঁ, আবার উঠান, নামান, আবার উঠান, নামান, আবার উঠান, নামান। এবার বাঁ পা উঠান, নামান, আবার উঠান, নামান। ওকে, মানে আগের থেকে কি কি আপনার মানে অ্যাডজাস্টমেন্টের পরে
কোনটা কোনটা আপনার বেটার ফিল হচ্ছে? হ্যাঁ, প্রথমে তো হাঁটতেই পারছিলাম না, হ্যাঁ। এখন তো হাঁটলাম। হুম। তারপরে জয়েন্ট ফ্রি লাগছে? জয়েন্টটা ফ্রি লাগছে? হ্যাঁ, জয়েন্ট ফ্রি লাগছে। আর কোমরের ব্যথাটা? কোমরের ব্যথাটা আগে প্রচন্ড ছিল, একটু অনেকটাই কমেছে। অনেকটাই কমে গেছে একটা সেশনেই? বাহ, মনে হচ্ছে তো অনেকটাই কমেছে। অনেকটাই কমে গেছে। আর আপনার যেহেতু স্কোলিওসিস আছে, সেহেতু আপনাকে যে পজিশনটা বলেছি, ডিপ ব্রিদিং এক্সারসাইজটা করবেন, ঠিক আছে? উইথ আর্ম স্ট্রেচ অ্যান্ড চেস্ট এক্সপেনশন এক্সারসাইজ করবেন। আর যেটা পশ্চার বলেছি, সাইড লাইন করে বালিশ দিয়ে শোয়াটা, ওটা ডেফিনেটলি করতেই হবে। মানে হ্যাঁ, আর নি স্ট্রেনিং এক্সারসাইজ প্রোটোকল পুরোটাই মেনটেন করবেন, ঠিক আছে? ডুজ অ্যান্ড ডোন্টস বলে দিয়েছি, প্রিকশনস এগুলো নিতে হবে। বেশি সিঁড়ি তো ওঠার কোনো প্রশ্ন নেই। হাঁটবেন, এক্সারসাইজগুলো দুবেলা করে করবেন। আর এই কোমরের তো কোনো কোমরের এক্সারসাইজগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।